তো একজন হলো যে রানী বেগম প্রাথমিক বিদ্যালয় এখানে এমন কেউ দায়িত্ব দিতে পারে না। আপনারা যদি জানতো বারবার প্যাকেট পেয়ে আলহামদুলিল্লাহ খুব আসলে উন্নত যেখানে মানুষ জানে মানুষ সহযোগিতার হাত বাড়াইবে আপনার মানুষ প্রচুর মানুষ আপনার সহযোগিতা হলে কিন্তু মানুষের খবর পান না এই তথ্যটা পান না। প্রচুর ইয়ে আছে ত্রাণ সামগ্রী আছে আপনারা এখানে আসবে যখন মানুষের জানতে পারো বহুত আমরা চেষ্টা করবো আমরা আজকে জানবো আমার শাশি কি করবো গরম আছে ওই মাছ তো খালি নিয়ে আপনারা তিনজনে ও ওভার টু চাও না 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 সব আপনারা সহযোগিতা করে আমরা বলুন চা আনন্দিত আপনারা প্রতিদিন কোনো ইয়ে করার যদি দেখা নিয়ে এরকম তো ব্যাপার নাই আর মানুষ মানুষের লাগে সহযোগিতার জন্য আমরা এসেছি। গ্রামটার নাম কি তা ভাই? হচ্ছে মেজর টিল্লার, সিলেট মেজর টিল্লার পাশে আমরা দেখতে পাচ্ছি মানুষজনের দুর্বিষহ অবস্থা। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য আমরা সবাই একটু সহযোগিতার হাত বাড়ানোর চেষ্টা করছি। আচ্ছা, 2টা করে দিলেন আঙ্কেল।